হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। আজ সকাল সকাল উঠে গিয়েছি, মেয়ের জন্য উইটাবিক্স বানিয়েছি, সাথে আছে কলা এবং দুধ। ওকে এক এক দিন এক এক রকমের ব্রেকফাস্ট দেওয়া হয়, কখনো ব্রেড, কলা, এগ, কখনো পরিজ, কখনো উইটাবিক্স। এটা আমার জন্য বানিয়েছি। এখানে আছে ব্রেড, এগ, টোস্টেড ব্রেড, বেক বিনস এবং সাথে ব্রেডের সাথে জ্যাম এবং বাটার লাগিয়ে নিয়েছি এবং সাথে আছে রং চা আদা দিয়ে। রং চা। চলুন একটু গার্ডেন থেকে ঘুরে আসি। সকাল সকাল গার্ডেনে এসে সুন্দর একটি দৃশ্য দেখতে পেলাম, যেটা হচ্ছে খুবই রেয়ার দেখাটা। ফুলের ভেতর থেকে মৌমাছি মধু আরোহণ করছে। এত সুন্দর একটা দৃশ্য। সকাল সকাল যদি আমি না উঠে আসতাম গার্ডেনে, আমি এই সুন্দর দৃশ্যটা ভিডিওতে আটকাতে পারতাম না। মৌমাছি একটা ফুল থেকে আরেকটা ফুলে যাচ্ছে এবং সে মধু আরোহণ করছে। এত সুন্দর ফুলগুলি ফুটে আছে সকালবেলা, খুবই সুন্দর লাগছে। সবুজের মধ্যে হলুদ ফুলগুলি যেমন তাকিয়ে আছে আমার দিকে। আমরা দেখতে পাচ্ছি যে মধু আরোহণ করছে মৌমাছি। আমি প্রতিদিনই সকালে ব্রেকফাস্টের পর আমি গার্ডেনে একবার ঘুরতে আসি, দেখি কি কি বড় হয়েছে, গাছের কি পরিস্থিতি দেখতে আসি। আজ আমার রান্নার জন্য আমি নিয়েছি রোস্টেড চিকেন আর হচ্ছে বড়া আর হচ্ছে কাঁকরোল ভাজি, কুমড়ো ফুলের বড়া আর কাঁকরোল ভাজি। আজ আমি বেশি কিছু রান্না করছি না। আজ আমার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে, আমার বাবুর হিয়ারিং টেস্টের, ওখানে যেতে হবে। তাই ঝটপট মুরগি আর বড়া আর কাঁকরোল ভাজি করে নিচ্ছি। কুমড়ো ফুলের বড়াটা দেখতেও খেতে চমৎকার। এটা খুবই সহজে তৈরি করা যায় এবং খুবই মোচমোচে হয় খেতে। একটু চালের গুঁড়ি, বেসন, হলুদ, মরিচ, জিরার গুঁড়া দিয়ে ব্যাটারটা তৈরি করে আমি তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি। এই বড়াটা যে কোনো কিছুর সাথেই খাওয়া যায়। ভাতের সাথে, পোলাওর সাথে এবং খিচুড়ির সাথেও খাওয়া যায়। খুবই মচমচে হয়। বিকালে নাস্তার সাথেও আমরা প্রায়ই খেয়ে থাকি। সেই সাথে আমি আজ ভাজি করেছি কাঁকরোল ভাজি করেছি। আমরা ট্রেনে করে যাচ্ছি হসপিটালে, অ্যাপয়েন্টমেন্ট আছে, হিয়ারিং টেস্ট। ঘুঘু পাখি বসে আছে, বসে বসে পানি খাচ্ছে। ট্রেনে তেমন বেশি লোক সংখ্যা ছিল না, যারা ছিল তারা যার যার ডিস্টেন্স নিয়ে বসে আছে। আমাদের হিয়ারিং টেস্টের অ্যাপয়েন্টমেন্ট। ছোট বাবু নিচে শুয়ে আছে আর ঘুঘু পাখি পানি খাচ্ছে। লকডাউনের কারণে সবাই যার যার দূরত্ব বজায় রেখে বসে আছে ট্রেনের মধ্যে। একজনের পাশাপাশি কেউ বসছে না। কিছুটা দূরত্ব, মোটামুটি একটা কামরায়, বেশি লোকজনও নেই। হাসপাতালে চলে এলাম। ঘুঘু পাখি খেলা করছে। আমি ভিতরে হিয়ারিং টেস্টের জন্য গিয়েছি। ঘুঘু পাখি বাইরে খেলা করছে। অনেক বড় একটা স্পেস হসপিটালে ঢোকার সময়, ওখানে ঘুঘু পাখি খেলা করছে। আসলে বাচ্চারা যখন বড় স্পেস পায় তখন মনের আনন্দে খেলা করে।
কলা করে এবং খুবই আনন্দ করে, সেও তাই করছে। আমি এদিকে ভিতরে ইয়ারিং টেস্টের জন্য গিয়েছি, এইদিকে সে দৌড়ঝাঁপ করছে, খেলা করছে, সবাইকে হাই হ্যালো বলছে। সে খুবই মজা করছে। হেলথ কেয়ারের জন্যে সবাই ডিস্টেন্স বজায় রেখে আছে যার যার মতো, এবং খুবই সতর্কতার সাথে যার যার অবস্থায় শেষে আছে। করোনার কারণে সবাই একটু ডিস্টেন্স বজায়ই চলছে, তেমন কোনো ভিড় ছিল না হসপিটালে। আমি বেশিক্ষণ আমার সময় লাগেনি, ততক্ষণে হসপিটালে করিডোরে গুগু খেলা করছিল, তেমন কোনো ভিড় ছিল না। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।